ওনার নৌকা চালানো, আজ আমরা মাঝি। সামনের ভিউটা খুব সুন্দর। আন্টি ধাক্কা মেরে দেনা। I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please Lord give me a sign, a sign. I feel like I'm losing my mind. নমস্কার বন্ধুরা, ব্লগার দম্পতি চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজ আমাদের গোয়াতে ফার্স্ট দিন। তো আমরা তো এতক্ষণ হোটেলেই ছিলাম। এই যে ওপরের রুমটা আমাদের। তো যে কটেজ আছে সেই কটেজে যে রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টে দুবার লাঞ্চটা করে এবার বেরোবো। লেট হয়ে গেছে আমাদের, করার নেই। ভালো বেশ, এটা বারকাম রেস্টুরেন্ট। ফ্রেশ হওয়াটা খুব জরুরি ছিল, ফ্রেশ হতে পারছিলাম না বলে বেরোতে পারছিলাম না, একটু লেটই হয়ে গেল। তো এই রেস্টুরেন্টে যেতে চিকেন বিরিয়ানি, স্যালাড, রায়তা, এই দিয়ে লাঞ্চটা সেরে তারপরে বেরিয়ে পড়বো। আমরা এবার রেডি হয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্যে। ও ওখানে স্কুটি নিচ্ছে, স্কুটিটা নিয়ে আসবে আর আমরা যাব এবার। তো দেখতে থাকো ব্লগটি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। রেডি, এবার স্কুটি নিয়ে জাস্ট বেরোনোর অপেক্ষা। তো এখন আমরা কোথায় কোথায় যাবো? ফার্স্টে আমরা যাব কোলা বিচ। কোলা বিচের যে লাগুনটা আছে ওই লাগুনেও যাবো। হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। প্রায় এখান থেকে 34-35 কিলোমিটার স্কুটিতে যাব। তো দেখি কতদূর কি হতে পারে। অনেকটা দেরি হয়ে গেল, রুমটা আমাদের পেতে একটু দেরি হলো, সেই কারণে একটু ফ্রেশ না হয়ে বেরোনো যাচ্ছিল না। পুরো ট্রেন জার্নি করে এতখানি এসে একটু ফ্রেশ হলাম, দেন খেলাম, খেয়ে দিয়ে বেরোলাম। চলো তোমরাও আমাদের সঙ্গে থাকো, দেখতে পাবে। রাস্তাটা বেশ ভালোই, একদম ভালো রাস্তা। আর তার সাথে রয়েছে ওদের সাথে যেখানে কাজ রয়েছে, ছায়া, ভালো লাগছে। তবে ঘুরতে আসলে একটু তো কষ্ট করতেই হবে, এটাই হলো ব্যাপার। যাই হোক, টুপি এনেছিলাম, আমার টুপি তো অনেকটা বড়। এবার সেই টুপি পরলে টুপি গাড়ির হাওয়াতে খালি উল্টে যাচ্ছে, থাকছে না কোনোতেই। টুপিটা হিসমেশ খুলেই রাখলাম। রাস্তাটা দেখো কত সুন্দর। যেতে রাস্তায় একটা খুব সুন্দর চার্চ দেখতে পেলাম, খুবই সুন্দর। এখানে বেশিরভাগটাই চার্চ। আমাদের ওখানে যেমন রাস্তাঘাটে ছোট ছোট বড় সব মন্দির দেখা যায়, এখানে হচ্ছে সেরকম সব চার্চ। জল আছে, ওয়াও, সো নাইস। I can hear the demons call when they do what they do. And now I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlled. রাস্তাঘাট খুবই সুন্দর। আমাদের দেহরাদূনে যেমন মানে চারিদিকে সবুজ, এখানেও সবুজ রয়েছে, তার মাঝে মাঝেও একটু লাল লাল মাটি দেখা যাচ্ছে। এখানকার মাটিতে লালই, আর এখানকার ইটগুলো কেমন যেন একটু বড় বড় টাইপের কেমন একটা। আর এখানে বেশিরভাগ বাড়ি যেগুলো দেখতে পাচ্ছি না, সবই ওই টালির চালা বা অ্যাসবেস্টারের চাল দিয়ে বাড়ি বানানো। খুব কম বাড়ি রয়েছে যেগুলো পাকা বড় সড়ো বাড়ি। আর প্রচুর নারকেল গাছ, প্রচুর। তবে নারকেল খেয়ে দেখতে হবে কত দাম নেয়, কম নেয় না বেশি নেয়। যেখানে নারকেল গাছ আছে সেখানে বেশি দাম নেয়, কারণ পুরীতে গিয়ে যখন খেয়েছিলাম আমার নারকেল প্রচুর দাম নিয়েছিল। আমরা চলে এসেছি কোলা বিচে। অনেক দূর, ক্লান্ত হয়ে গেছে, কিন্তু এত সুন্দর হাওয়া দিচ্ছে না, পুরো ফ্রেশ লাগছে ভাত। একটু আগে রেগেও গেছিলাম অবশ্য, মানে এমন রাস্তা। কোলা বিচের কায়াকিং যেখানটায় হয়, কোলা বিচে স্নান করা যায় না, খুব রাফ এটা। তো তার জন্য এইখানের মেন অ্যাট্রাকশন হচ্ছে কায়াকিং। পার হেড 200 টাকা করে নেয়। তো যাচ্ছি, আমরা করবো।
লাইফ জ্যাকেট পরে নিয়েছি, এবার যাবো কায়াকিংয়ের জন্য। এই যে এখানে বোটগুলো রয়েছে, এগুলো করে যাবো দুজন মিলে। চলো দেখতে থাকো। জি আমরা নৌকা চালানো, আজ আমরা মাঝি। সামনের ভিউটা খুব সুন্দর। আজকে ধাক্কা মেরে দেবে। তো আমাদের কায়াকিংটা করা কমপ্লিট। এটা আমি ভেবেছিলাম করব, তো যা করতে পারলাম। অনেকটা দূর, রাস্তা খুব খারাপ, তো ওর তো খুব রাগ হয়ে গেছিলো। তো রাস্তাটা খুবই খারাপ, শুনলাম যে 2 বছরের মধ্যে রাস্তাটা ভালো হবে। রাস্তাটা খুব অফ রোডিং রাস্তা। তো এই কায়াকিংটা করে বেশ ভালো লাগলো। একটা শেখার মতো ব্যাপার আছে, হাত পা মোটামুটি ভালোই ব্যায়াম হয়েছে হাতের। জায়গাটা বেশ দারুণ, এই জায়গাটা অন্যরকম অফবিট জায়গা। এই জায়গাগুলোর মধ্যে বেশ লোকজন খুব কম, কিন্তু অ্যাক্টিভিটি আছে। এত সুন্দর। আর তোমাদের দেখো এদিকটা দেখাচ্ছি, এই দেখো এইখানে প্রচুর, এখানে স্নান করাটা মানাই আছে। কম লোকই এখানে স্নান করতে নামে, তাও এই টাইমে স্নান করাটা এখানে মানাই আছে। এইদিকে দেখো বিচের পাশের এই পাহাড়টা, আর ঠিক এই নারকেলে এরা এই জায়গাটার পাশে এই যে ব্যাক ওয়াটার, কোলা বিচ লাগুন ওয়াটার, যেটা সেই লাগুন ওয়াটারে এই কায়াকিং চলে। পার হেড 200 টাকা করে নিয়েছে আমাদের সবারই, তাই রেট। আর এইখানে কটেজগুলো আছে, এদিকেও কটেজ আছে, এগুলোকে করে থাকতে পারে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, ভালো জায়গা। আমাদের বাঙালির সঙ্গে একটা বাঙালির সঙ্গে পরিচয় হয়েছিল, তো আমাদের ছবি টবি তুলে দিচ্ছে তারা। তো চলো এবার বেরিয়ে যাওয়ার পালা, এবার বেরিয়ে যাই এখান থেকে। ফার্স্ট ডে কোলা বিচের কায়াকিং ভেবেছিলাম, তো এটা কমপ্লিট করতে পেরেছি, খুব ভালো লাগছে নিজেরই। দেখি আর কতটুকু কী করতে পারি। চলো সঙ্গে থাকো, আমাদের ব্লগ দেখতে থাকো। তো এখান থেকে ঘোরা শেষ, আমরা উপরে উঠে সেখানে যাব, গিয়ে দেখি কতক্ষণ সময় লাগে ওখানে। তারপর ওখান থেকে হোটেলে ফিরে, হোটেলের পাশে যে সি বিচ আছে সেখানে যাবো। ডেস্টিনেশনে দূরে সমুদ্র দেখা যাচ্ছে, আর এত হাওয়া, মানে গাড়ি চলছে, কতটা কথা স্পষ্ট আসছে বুঝতে পারছি না। আমার তো পারলে তো উড়ে চলে যায়। এখানে এবার গাড়িটা পার্কিং করা হলো, পার্কিং করে এবার যাবো, এইখান দিয়ে যেতে হবে। এই যে ঢুকছি, শেষ বেলা 5:30টায় বন্ধ, আমাদের প্রায় 5টা বেজে গেছে। এসে ক্লান্ত, ফোর্টে নিয়ে এসেছি, ফোর্ট থেকে দুর্গ নিয়ে এসেছি। দুর্গ আমাদের কোনো দুর্গ দেখাতে পারলাম না, এই দুর্গটাই দেখাচ্ছি আপাতত। চাপড়া ফোর্ট যদি পারি যাবো, দিল চাতা ফোর্ট যেটা আর কি। এখানে সিকিউরিটি বসে আছে, টিকিট কাটতে হয় মনে হচ্ছে। এই যে এটা হচ্ছে কাবুতেগামা চার্চ। তো এই যে আমরা এবার যাচ্ছি কাবুতেগামা, যেটা ফোর্টের যেটা ভিউ পয়েন্ট, সেখানে যাচ্ছি আমরা। দেখো এরকম করে যেতে হবে, যারা আসবে তাদেরও এরকম করে যেতে হবে, কষ্ট করে। কষ্ট না করলে ভালো ভালো ভিউ দেখা যাবে না। দেখো কি কষ্ট করছে। এই রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, এটাই হচ্ছে, এখান দিয়ে ভিউটা পাওয়া যাবে। প্রচুর বিদেশি এখানে, মেনলি সাউথ গোয়াটা বিদেশিদেরই। তো আমরা উঠলাম, এই দেখো এখানকার ভিউটা। এই হচ্ছে ভিউ।
কাবুদেগামা ফোর্টের এটা আমরা ওই দিকের একটা যে ভিউ পয়েন্ট ছিল সেটা দেখেছিলাম, যে এটা আরেকটা ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্টটা খুব সুন্দর দেখতে পারো। নিচে রয়েছে তোমার প্যাবেল বিচ, নিচে যে বিচটা রয়েছে এটা হচ্ছে প্যাবেল বিচ, পাথরে পাথরে ভর্তি পুরো বিচটা। এর ভিউটা দেখো শুধু এখানকার। চলে এলাম 3 নম্বর ভিউ পয়েন্টে কাবুদেগামার। ভিউ দেখা It's worth it. This society is really trying me. Ain't no hide and seek, I hide to be far from anxiety. I need my space, I need my privacy. I need some silence, please, you're all too loud. You don't speak quietly, opinions violently thrown across every surface. It makes me nervous. Is the world honestly burning? That's all I'm learning. এবার আমাদের 3 নম্বর ভিউ পয়েন্ট দেখা কমপ্লিট। কেমন এখানকার রাস্তাগুলো। 260 বছরের ফোর্ট এটা, তো এরকম তো হওয়া স্বাভাবিক। তাও পর্তুগিজরা বানিয়ে গেছিল, তাই এখনো রয়েছে। তো 3 নম্বর ভিউ পয়েন্ট দেখে আমরা নামছি। আর ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়াটা দারুণ। এইদিকের ভিউটা দিয়ে প্রথমে গেছিলাম, তারপরে এখন এদিকে, কারণ সানসেটটা এখান থেকে হচ্ছে এখন, তো লোকে এখন ভিড় হচ্ছে এখানটায়। তো আমাদের ঘোরা কমপ্লিট। আর এটা 5:30টার মধ্যে বন্ধ হয়ে যায়। অলরেডি এখন 6টা বেজে গেছে, এখনও ভালোই সূর্যের রোদ রয়েছে। তবে যারা সিকিউরিটিরা রয়েছে তারা এবার ভেতরে যারা রয়েছে তাদেরকে সব বের করছে, দিয়ে যায় বন্ধ হয়ে যাবে। তো এবার এখান থেকে যাবো, গিয়ে একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে নিয়ে আবার যাব হচ্ছে ওখানকার সি বিচে। ওখানেই থাকবো। সি বিচে পার্টি ফাটি হয় না কি হয়, নাচা গানা কিসব হয় না, সেই সব দেখবো। এই ময়ূর দেখো কত সুন্দর, রাস্তার ধারে ময়ূর দুটো, তাও আবার একটা নয়। ভাগ্য ভালো, এটাও দেখে ফেললাম। গোয়ার হাইওয়েতে আমরা এখন ফিরছি আমাদের কটেজে। ওখান থেকেও আবার আমরা আমাদের কটেজ থেকে যে বিচটা কাছে সেখানেও যাব। তবে ঘরে গিয়ে একটু ফ্রেশ হবো, আবারও খাবো কিছু। খুব খিদে পেয়ে গেছে, সেই দুপুরবেলায় খেয়ে বেরিয়েছি, তারপর আর কিছুই খাওয়া হয়নি। একটু ফ্রেশ হবো, খাবো, খেয়ে যাবো ওখানে। ওখান থেকে এসে রাতের ডিনার সেরে ঘুমোবো। কালকে যাব নর্থ গোয়া। তো আমাদের এই ঘোরাটা ভীষণই ভালো হচ্ছে। অ্যাকচুয়ালি ওখানে তো দেখা হয়ে গেছিলো, পাশে একটা সি বিচ ছিল, ওখানটা এসে সানসেটটা দেখলাম। তো এত সুন্দর ভিউ লাগছিল, মানে উঠতেই ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল যেন ওখানেই বসে থাকি। বসে থেকে ভিউ মানে সমুদ্রের এত সুন্দর একটা মিষ্টি ঠান্ডা হাওয়া, সেটাকে উপভোগ করতে ইচ্ছা করছিল। ওখানেই বসেছি, ওখানে বসে থেকেই তাকে উপভোগ করলাম, দুজন সময় কাটালাম। আর বেশি দূর নেইও, 5-6 কিলোমিটার মতন আছে। চলো ঘরে ফিরলাম, ফ্রেশ হলাম, খেলাম, চাউমিন খেয়েছি। খেটে নিয়ে এবার আবারও দুজনে রেডি হয়ে গেছি। এবার যাব আমরা যেখানে আছি যে হোটেলে, সেখান থেকে যে বিচটা, সেই বিচটা খুবই কাছে। তো আমরা সেখানেই যাব, সেই বিচেও কিছুটা সময় কাটাবো, কাটিয়ে ঘরে আসবো। ঘরে এসে রাত্রেবেলা মানে কোয়ার্টার বলে ফেলছি, কোয়ার্টার থেকে হোটেলে ফিরবো। ফিরে এখানে ডিনার করব, ভেতরে রেস্টুরেন্টের ব্যবস্থা তো রয়েছে, এখানে ডিনার করব। আর দিয়ে তারপরে ঘুমোবো। কালকে আবার ঘুরতে যাওয়া রয়েছে সকাল থেকে। আর কটেজের ভিউটা দেখো, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে সামনে এইখানটা হচ্ছে ঢোকার জায়গা, আর এটা হচ্ছে পুরো পার্কিং, 2 হুইলার 4 হুইলার। আর এটা হচ্ছে হোটেলের রুম, এগুলো এসি রুম। আমরা আজকে এই ফার্স্ট ফ্লোরের এই পাশের ঘরটাতে আছি। কাল থেকে আমরা থাকবো হচ্ছে এই যে সামনে যে কটেজগুলো রয়েছে, এই কটেজগুলোতে থাকবো আমরা। কটেজগুলো খুব সুন্দর। তো তোমাদের সাথে কটেজের রুমটাও কেমন সেটাও শেয়ার করব। আমরা 3 দিন থাকছি, 3 দিনের মধ্যে 3 রকম মানে থাকার চেষ্টা করছি, 3 জায়গাতে দেখবো কোনটা কেমন ভালো লাগে। আর এই যে রেস্টুরেন্টটা খুবই সুন্দর। এখানে খুব একটা রুম নেই, রুমে যে কজন রয়েছে তার থেকেও
মানে বাইরের থেকে লোক এসে রেস্টুরেন্টটাতে বেশি খাওয়া দাওয়া করছে, কারণ রেস্টুরেন্টটা খুবই সুন্দর। তোমাদেরকে ভেতরটা ঘুরিয়ে দেখাবো, যখন রাত্রেবেলা আমরা ডিনারে আসবো তখন তোমাদের ঘুরিয়ে দেখাবো, খুবই সুন্দর। এই যে রেডি স্কুটি নিয়ে আমার বর, এবার যাব। স্কুটিতে করেই যাচ্ছি, সামনে হেঁটে গেলেও হতো, তবুও যাই, স্কুটিটা এখন রয়েছে, স্কুটি করেই যাই। ঘুরে দেখি চারিদিকটা, চারিদিকে অনেক দোকানপাট রয়েছে, এদিকে এদিকে প্রচুর দোকানপাট রয়েছে। তবে দেখি কেনাকাটা করা যায়। বিচের ধারে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তবে কতটা সমুদ্র দেখা যাবে জানি না, কারণ পুরো অন্ধকার, পুরো অন্ধকার। পুরী সমুদ্রের ধারে যেমন অনেক রকম দোকানপাট রয়েছে, আলো জলে দেখা যায়, তবে এখানে সেরকম আলোর ব্যবস্থা নেই, অন্ধকারই দেখছি। তবে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, এই ঠান্ডা হাওয়াটাতে যেন সেই মন প্রাণ ভরে যাচ্ছে। তো একদম সমুদ্রের ধারে বেতের চেয়ার, বেতের টেবিলে বসে পড়েছি। এখানে কিছু স্ন্যাক্স খাবো, সবাই খাচ্ছে, আমারও একটু শখ হলো বসার। তো ফ্রিতে বসা যাবে না, কিছু খেতে হবে, তো সেই কারণে খাবো। বললাম পেপার চিকেনের জন্য, পেপার চিকেন খাবো। তো মানে কি বলবো, মানে সবাই বসে রয়েছে, এত ভালো লাগছে আর এত সুন্দর হাওয়া দিচ্ছে। সবাই এরকম করে বসে আছে, মানে এখানে সারাদিনের যেটা ঘোরার ক্লান্তি, সেই জিনিসটা আর থাকছে না, পুরো এই হাওয়াটাতে ক্লান্তিটা যেন দূর হয়ে যাচ্ছে। গোয়া বিচের নাইট ভিউ, নাইট সব চলছে পার্টি। এগুলো নিচ্ছে না, দেখা এত হাওয়াটা। খুবই সুন্দর, দুপুরে আমরা খেয়েছি, আবার রাতেরবেলাতেও নিলাম। রাতেরবেলা খেয়ে দেখি কেমন, আশা করছি খুব ভালোই হবে, কারণ প্রচুর লোক, বাইরের থেকে লোক, মানে হোটেলে এখানে কতজন রয়েছে জানি না, খুবই অল্প লোক, বেশি তো রুম নয়, তবে রেস্টুরেন্টটা খুবই সুন্দর। আর বাইরের থেকে সবাই ফোর হুইলার নিয়ে একদম এখানে এসে ডিনার করছে, ডিনারের ব্যবস্থাও খুব সুন্দর, আর জায়গাটাও খুব সুন্দর, ডেকোরেশনটা দারুণ, অসাম। চলো খাওয়া দাওয়া শুরু করি।